শীত মানেই সর্দি, কাশি, জ্বর এসব লেগেই থাকে। এছাড়াও ভাইরাস ঘটিত যে কোনো সংক্রমণই বাড়ে এই শীতে। আবহাওয়ার খামখেয়ালিপনার জেরে এবারে সর্দি কফের সমস্যা ঘরে ঘরে। সেই সঙ্গে রয়েছে কোভিড। বড়দিনের পর থেকেই হুড়মুড়িয়ে বেড়েছে কোভিডের গ্রাফ। কোভিডের উপসর্গ আর সাধারণ ফ্লুয়ের উপসর্গের মধ্যে এত বেশি মিল থাকায় সমস্যা আরও জোরদার হচ্ছে। যারা কোভিডে ভুগছেন তাদের জ্বর বা অন্যান্য সমস্যা না থাকলেও দীর্ঘদিন থেকে যাচ্ছে কফ ও কাশির সমস্যা। মুক্তি কিভাবে, কি করবেন, দেখুন আজকের নোটিশে। গলা চুলকানো, গলায় ব্যথা, কাশি এসব থেকেই যাচ্ছে। আছে অতিরিক্ত কফও। কাশির চোটে অনেকেই বুকে ব্যথার মতো সমস্যাও পড়ছেন। ছোট বড় সকলের ক্ষেত্রেই থাকছে কোভিড পরবর্তী এই অতিরিক্ত কফের সমস্যা। তবে সময় মতো এই কফের কিন্তু চিকিৎসা করা দরকার। পরামর্শ চিকিৎসকদের, নইলে থেকে যায় পরবর্তীকালে শ্বাসকষ্টের সমস্যা। তবে ওমিক্রন আক্রান্তদের শ্বাসকষ্টের সমস্যা কিংবা শরীরে অক্সিজেনের মাত্রা কমে যাওয়ার মতো সমস্যা নেই। ইন্টারভেনশনাল পালমোনোলজি অ্যান্ড লাং ট্রান্সপ্লান্টেশন অ্যাস্টার আরভি হসপিটাল, জেপি নগর, বেঙ্গালুরুর চিকিৎসক পবন যাদব যেমন বলেছেন, প্রথম ও দ্বিতীয় তরঙ্গের তুলনায় তৃতীয় তরঙ্গে শ্বাসকষ্টের সমস্যা কম। তবুও যেসব বয়স্করা এবার কোভিডে আক্রান্ত হচ্ছেন তাদের যত্নে থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসক। এই ভাইরাস মূলত শ্বাসযন্ত্রের উপরই প্রভাব ফেলে, তবে এবার তুলনায় সেই প্রভাব কম। কিন্তু গলা ব্যথা, চুলকানি এসব সমস্যা রয়েছে মূলত। তবে শুষ্ক কাশি নয়, এবার কফ কাশির সমস্যাই বেশি। অনেকের বিভিন্ন অ্যালার্জির কারণজনিত সমস্যায় কাশি, কফ হয়। এই পরিস্থিতিতে কি করবেন? কোভিড পরবর্তী সময় কফ দূর করার জন্য গার্গল, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ অবশ্যই রাখবেন। জল বেশি করে খান, শরীর যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখুন। পুষ্টিকর খাবার খান, চিকিৎসকের পরামর্শ মতো অবশ্যই চলবেন। ইনহেলার নেবার পরামর্শ দিলে নেবেন। অ্যান্টিবায়োটিক চিকিৎসক যতটুকু দেবেন ততটুকুই খান। অ্যান্টিবায়োটিক বেশি খেলেই মাথা ঘোরা, বমি, গা গোলানোর মতো সমস্যা হয়। কি করবেন? চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ কিংবা রক্ত পরীক্ষা নয়, অকারণে বুকের সিটি স্ক্যান নয়, এক্সরেও নয়। নিজে থেকে স্টেরয়েড খাবেন না। ভালো থাকা এই মুহূর্তে আমাদের সবার কাছে জরুরি, তাই ভালো থাকার জন্য মেনে চলুন চিকিৎসকের পরামর্শ।